এটা হচ্ছে গভর্নমেন্ট স মিল চাথামে। আর টিকিট প্রাইস এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা পার হেড। আর টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 3টের মধ্যে। তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই গভর্নমেন্ট স মিল চাথামে পুরো সাইট সিইং করাবো, ভেতরে কি কি আছে সব দেখাবো। আর আজকে হচ্ছে চতুর্থ দিন, আর এই দিনকে আমরা নীল আইল্যান্ড মানে শহীদ দ্বীপ থেকে পোর্ট ব্লেয়ারে আসি হার্ডো জেটিতে। এই কারণ হার্ডো জেটিতে যত প্রাইভেট ফেরিরা গুলো হয় ওগুলো আছে। নটিকাতে আমরা এসেছিলাম, তো ওখান থেকে তারপর আমরা আমাদের ট্যাক্সিতে চড়ি, আর তারপর আমরা সোজা এখানে গভর্নমেন্ট স মিলে চলে আসি, কারণ 3টে অবধি টাইমিং ছিল। তো তো এখানে প্রথমে বাঁদিকে আপনারা একটা সোভিনিয়ার শপ দেখতে পারবেন। এখানে অনেকগুলো এই ফার্নিচার ওয়ার্কস এর জিনিসপত্র কেনা যায়, যেমন ডলফিন হলো, তারপর বা এই জারবার মূর্তি হলো, তারপর অনেকগুলো ফ্লাওয়ার্স এরও এর মডেল আছে। তো এখান থেকে আমরা কিছু মানে ওই ফ্লাওয়ার্স এর মডেল কিনেছিলাম, আর জারবারের মূর্তি কিনেছিলাম। 190 ভালো না, 2600 है और ये 2000। আর এই ফ্লাওয়ারের মডেলটার দাম নিয়েছিল 2500 টাকা। আর যে জারবা দুটো যে মূর্তি রয়েছে ওগুলো 200 টাকা করে নিয়েছিল। স্ন্যাপ ले लिए। তো সিন্স আমরা এটা কিনেছি, তো ওনারা এই ডেমোস্ট্রেশন দেখালো যে কি করে খুলতে হবে, কি করে লাগাতে হবে, তাকে আমরা বাড়িতে এসে এটা আবার লাগাতে পারি। তো এরা এটাকে পুরো খুলে দিয়ে তারপর প্যাকিং করে দিয়েছিল। আর এখানে ক্যাশেতেই পেমেন্ট হয়, কার্ডে ওয়ার্ডে হয় না। পরে বেরোনোর সময় নিয়ে যাবো। এরপরে ওখানে আমরা অর্ডার দিয়ে ফরেস্ট মিউজিয়ামে এখানে চলে আসি, আর বাইরের জুতো খুলে রাখতে হয়। আর এই ভেতরে এখানে আসার পর আপনারা অনেকগুলো কাঠের মডেল দেখতে পারবেন। তারপর আন্দামানের পুরো যে ডিফারেন্ট যে আইল্যান্ড রয়েছে ওদের আপনি হিস্ট্রি, তারপর এখনকার যে আইল্যান্ডের ভিউ সব এখানে ফটোজও লাগানো রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখানে পুরো মানে গ্যালারির মতন বানানো রয়েছে। তারপর এখানে অনেকগুলো ফার্নিচার ওয়ার্কসেরও জিনিস রাখা রয়েছে। আর ভিডিওটিকে আমরা বেশি কাট করিনি, কারণ আমাদের যদি কিছু হয়তো ফিউচারে কোনো মানে কাঠের ইয়ে বানাতে হয়, তো আমরা এখান থেকে অ্যাটলিস্ট কোনো আইডিয়া নিতে পারবো। তো যাই হোক, তারপর আমরা আরও এখানে ডান দিকে আরও অনেকগুলো সেকশন দেখতে পারবেন কাঠের। আর মাঝখানে এরকম একটা বড় ডলফিন মতনও বানানো রয়েছে, মোস্ট প্রবাবলি মনে হয় কাঠেরই ছিল। অত ধ্যানসে আমরা ওটা মানে এখানে কোনো জিনিস মানে টাচ করা যায় না, যাবে না। তো মানে এটা একটু ডিস্টেন্স থেকে আপনাদেরকে দেখতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন এখানে মানে অনেকগুলো ডিফারেন্ট কাঠের মডেলস রয়েছে, যেগুলো আপনারা ইমাজিনেশনও করতে পারবেন না যে কাঠ দিয়ে বানানো যায়। এই টেবিলটা আমাদের বাড়িতে আছে। হাতিটা খুব সুন্দর, বিবেকানন্দ হাতি ক্রোকোডাইল। তুমি চেয়ার বানাবে বলেছিলে না, ওই যে চেয়ার। এটা একটা টেবিল, এখানে কাঠের কাজ হেভি করেছে।
এই জন্যই তো আসা। এইটা কি সুন্দর করেছে গো, এটা খোঁজা একটা, দেখি। বাবা, আর এটা দেখো এর মধ্যে ভাঙা মার্বেল গুলো। পাথরের মতো ভাঙা লাগছে। marble মানে- এটাই আমি বলছি তো তখন। এই টেবিলটা দেখবার মতো 5 কাঁচের নিচে বক্স, তার উপর ওইটা ওইটা হেভি। ওটা তারপর এই ইগলটা ওই বলের উপর দাঁড়িয়ে আছে। এটা কোথাকার ফটো? এটা কোথাকার ফটো? অনেকে নিজেদের বাড়িতে ঠাকুরের সিংহাসন বানান আর রাখেন। তো এখানে আপনারা অনেকগুলো এরকম ঠাকুরের সিংহাসন দেখতে পারবেন, ওই কাঠ দিয়ে বানানো আছে। তো এখান থেকেও আপনারা কিছু আইডিয়া নিতে পারেন। আর মানে ওভারঅল আমি বলবো এই মিউজিয়ামটাতে আপনারা অনেক ভালো ভালো কাঠের মডেলস দেখতে পারবেন। তারপর এখানে সমিলটার একটা ছোট দেখে মডেল করা আছে। তারপর এখানে কয়েকটা মানে ছবিও লাগানো রয়েছে, মানে সমিলে কি কি মেশিন ইউজ করা হয় আপনারা এখানে অনেকগুলো ডিসপ্লে ছবি দেখতে পারবেন। তারপর এখানে কমার্শিয়াল টিম্বার্স মানে কি কি কাঠ হয় এগুলো সব ক্লাসিফিকেশন করা আছে। আর ওর বাঁদিকে মানে আন্দামানে যে সেন্সাস কতজনকে কি থাকে ওগুলো ব্যাপারেও লেখা রয়েছে।
এখান থেকে দেখার পর আমরা বোমপিটে যাই, যেখানে জাপানিজরা ওখানে বোম ফেলেছিল, যেটা পরে ওখানে একটা জলাশয়তে পরিবর্তন হয়ে গেছে। তো ওটা আমরা ওখানে দেখতে যাই। আর এখানে যে আপনারা জল জমা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওই বোম পিট। তো এটা দেখার পর আমরা তারপর মেন যে স মিলটা আছে ওখানে আমরা চলে যাই। प्रॉब्लम है আর এখানে বাঁদিকে স মিলের ডিসপেন্সারিও রয়েছে, এই ওপরে বাঁদিকে। কিছুক্ষণ এখানে ফটো শুটিং করার পর কি দেখে তারপর আমরা এই চাতাম স মিলের মধ্যে ঢুকে যাই। আর এখানে আপনারা দেখতে পাবেন যে কাঠের অনেকগুলো লগস ওগুলো স্ট্যাক করে রাখা আছে র্যাকের মধ্যে। ওখান থেকে বেরোনোর পর ডান দিকে আপনারা এই সিডির মতন দেখতে পারেন। এখান থেকে ওঠার পর আমরা স মিলের মধ্যে আসি। আর এখানে আপনারা প্রথমে এন্ট্রেন্সে বিশ্বকর্মা ঠাকুরের এরকম একটা মন্দির মতন পেয়ে যাবেন। তো এখানে দর্শন করার পর আমরা তারপর মিলের মধ্যে চলে যাই। এই দেখুন কালী জল ওই যাচ্ছে তো এখানে তারপর আপনারা পরপর অনেকগুলো মেশিন দেখতে পারেন। আর ওখানে ওর সামনে ওর বোর্ড লাগানো আছে যে কি মেশিনের কি ফাংশন হয়। তো এখানে আপনারা এরকম দেখতে পারবেন, এখান থেকে পুরো কার্ডগুলো আসে ওর ওপর কাজ করার জন্য। তো এই সমিলটা একটু যদি হিস্ট্রি বলি, তো এটা 1883-তে এস্টাবলিশ করা হয়েছিল ব্রিটিশ দ্বারা। আর এখানে মানে এই আন্দামানের এটা একটা অনেক বড় সমিল, এখানে প্রাইমারিলি যে কাঠের কাজ হয়। আর এখানে আমরা দূর দূর পর্যন্ত দেখতে পাবেন অনেকগুলো মেশিন রয়েছে। তারপর এরকম লক বেডস রয়েছে যেখানে কাঠ আসে যায় আর পুরো কাজ করা হয়। আর এখানে মানে একটা রুল আছে, মানে যে মেশিনগুলো টাচ করবেন না। এখানে অনেক বড় বড় মেশিন দেখতে পাবেন, আর এটা যদি ময় থাকে
তো এটা আমরা ওই ফরেস্ট মিউজিয়ামের ওতে ডিসপ্লেতে দেখেছিলাম ছবিতে। তো ওটা সেম মেশিন এখানে লাইভ রয়েছে। না না এই যে কাঠগুলো যাচ্ছে बहुत बढ़िया लगता है स्वामी मेला मतलब बहुत बढ़िया था रियल लाइफ में कैसे फूड प्रोड्यूस होता है उससे फंडिंग से বাঙালি হোটেলে খেয়ে নি হ্যাঁ আমি বাঙালি আপনার ঘরে তারপর ঘর ये डान दिखे डान दिखे गाड़ी से बेरोबे डान दिखे गाड़ी তারপরে আমরা চাতাম স মিল থেকে বেরিয়ে গেলাম হোটেলের জন্য। আর একটা জিনিস বলে রাখি যে পোর্ট ব্লেয়ার তারপর হ্যাভলগ এসব জায়গায় আপনার কারেন্ট অনেকবারই যাবে। তো আপনাকে হোটেল এমনভাবে দেখে রাখতে হবে যেখানে আপনার মানে ইলেকট্রিক সাপ্লাই আপনার মানে আনইন্টারাপ্টেড থাকে। যেমন আমরা যখন পোর্ট ব্লেয়ারে প্রথমে রামকৃষ্ণ মিশনে ছিলাম, তো ওখানে তো জেনারেটর সিস্টেম থাকে না, তো যার জন্য আমাদের মানে অনেকই ডিফিকাল্টিস ফেস করতে হয়েছিল। যার জন্য আমরা এখানে আবার পোর্ট ব্লেয়ারে আসার পর আমরা হোটেল সার্চ করতে শুরু করি যেখানে মানে জেনারেটর রয়েছে। তো আমরা ওরকম একটা হোটেল পাই আবেদিন বাজারে, হোটেল গ্রিন পার্ক বলে। 1000 রুপিস পার নাইট করে মানে চার্জেস আছে ওদের, এসি রুম আর ডাবল বেড। তো ওটা অনেক ভালো ছিল। আর আমাদের এটা আমরা নিয়েছিলাম 2 নাইটসের জন্য, কারণ আমরা এটা প্রথমে তো পোর্ট ব্লেয়ারে এটা 1 নাইট হলো, আর তারপরে আমরা বারটাও যাব, তো ওটা 2 নাইটস হয়ে গেল টোটাল। তো যার জন্য আমাদের টোটাল আমরা 2টো রুম নিয়েছিলাম, কারণ 5 জনা ছিলাম। তো তারপর আমরা ওখান থেকে
তারপর খেতে চলে যাই সেম ওই আদি বাঙালি রেস্টুরেন্টে। আমরা এখানে হোটেলে এখন লাঞ্চ করছি করবেনস বিচ যাওয়ার আগে, এই আদি বাঙালি রেস্টুরেন্টে। খাবার খুবই ভালো। খাবার খুবই ভালো। এই একটা মাছ দিয়েছে, তরকারি কুমড়োর, মুড়ির ঘন্ট, এটা একটা তরকারি দিয়েছে, আর ভাত ডাল আর পাঁপড় ভাজা, ভালো খেতে। আমাদের 5 জনের পড়েছিল 600 টাকা। মহাত্মা গান্ধী জি আর এদিকে এটা কি বাস আড্ডা? খুব ভালো। এটা কি আবেদিন বাজার? ডান দিকে রেখে বাঁ দিকে যাচ্ছি। তারপর আমাদের দুপুরে খাবার হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ হোটেলে রেস্ট করি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসার মানে একটু রেস্ট করার পর করবেনস বিচের জন্য আমরা বেরিয়ে পড়ি ট্যাক্সি করে। তো আমরা সেম ওই ফ্ল্যাগ পয়েন্টের রোডে ওই পাশ দিয়ে যাব, আর ওই চিড়িয়াটাপুর যে রোডটাই পড়ে ওই রোডেই আমাদেরকে যেতে হয়। আর করবেনস বিচ একদম মানে বেশি দূর নেই এখান থেকে। নাম কি স্টেডিয়ামের? রাজীব। এটা ফ্ল্যাগ পয়েন্ট। এয়ারপোর্ট যেতে পড়ে তো কতক্ষণ লাগবে ওখানে পার্কে কি আছে?
আর এটা হচ্ছে কর্বিনস বিচের এন্ট্রেন্স গেট। তো এখানে আমরা কিছু ফটোস ক্লিক করার পর এখান দিয়ে আপনারা ঢুকতে পারেন। আর এখানে কর্বিনস বিচটা আপনার প্রায় পোর্ট ব্লেয়ার থেকে 6 কিলোমিটার দূরত্ব। আর এখানে আপনারা মেনলি আপনারা ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারেন, তারপর সুইমিং করতে পারেন অবভিয়াসলি। আর মাঝখানে এখানে একটা স্নেক আইল্যান্ডসও রয়েছে, যেখানে কিছু বোটস যায়, ওখানে আপনারা ফটো ক্লিকস করতে পারেন। তো এখানে আপনারা পুরো বিকেল অবধি আপনারা কাটাবেন, প্রায় আপনারা ধরে রাখতে পারেন 6টা অবধি। আর এখানে আপনার
আর আপনার এই বিচের পুরো ডান দিকে সাইড দিয়ে ঘেরা আপনারা এই কোকোনাট ট্রিজ অনেকগুলো দেখতে পারবেন। তো দৃশ্যটা হেভি লাগছিল, মানে ওই গাছগুলোর ফাঁক দিয়ে সানসেট হচ্ছিল। এতে জুড়ে দিচ্ছি তো তো গান এটা আগে চল।
ওয়েদার খুব ভালো ছিল আমাদের, আর যার জন্য আমরা নিবি এটা? नहीं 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 कारण कुछ একটু ভেজাতে কর শুভ শুভ সন্ধ্যেবেলা আপনারা এখানে এই বিচের পাশে একটা চপের দোকান রয়েছে, অনেক ভিড় রয়েছে এখানে, আপনারা দেখতেও পাবেন। আর এখানে আপনারা চপ নিশ্চয়ই ট্রাই করবেন, কারণ একদম ওই কলকাতার যে চপ হয় ওরম একদম টেস্ট, 15 টাকা করে পার পিস, আর একদম গরম গরম, তো ওটাকে ট্রাই করবেন। আর এখানে আপনারা কিছু ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এর পরের ভিডিও 12টা ওর ভিডিও দেখার জন্য। ওয়াকিং করার পর তারপর আপনারা নিজেদের হোটেলে ফিরে যেতে পারেন।